ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে বহুত ইম্পর্টেন্ট একটি প্রোগ্রামিং ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ সুমন পাটোয়ারি, সিং মেশিন ডক্টর ইউটিউব চ্যানেল। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো maqi Q4 এই মডেলের সিঙ্গেল নিডল লক স্টিচ সুইং মেশিনের কীভাবে রিসেট করবেন সেটি দেখাবো। শুধু আমাদের এই দুই মেশিনের যে ডিসপ্লে রয়েছে সেটা লক অবস্থায় আছে, আমাদের এটা আনলক করে নিতে হবে। আনলক করার পরে আমরা এখানে রিসেট করার আগে এখানে যে মেন স্পিডটা আছে সেটাকে আমরা কমিয়ে নেব, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের মেশিনটা রিসেট হয়েছে কিনা। তো আমরা এখানে 600 স্পিড দিয়ে মেশিনটাকে স্পিডটাকে আমরা কমিয়ে নেব। এখন আমাদের মেশিনের নর্মাল মোড আছে। এখন আমরা যদি রিসেট দিই, এই ইন্টার বাটন এবং লাস্ট ব্যাক স্টিচ এই দুটি বাটন আমরা একসাথে প্রেস করব, আমাদের মেশিনটা রিসেট হয়ে যাবে এবং ডিফল্টভাবে আমাদের এই মেশিনটা স্পিডটা বেড়ে যাবে।